ভিডিও হইতেছে। এটা হচ্ছে নরেন্দ্র মোদির কাছে পাঠা লাগবে। মোদিকে পাঠাবো, মিটিংটা প্রবলেম মোদির কাছে পাঠাবো। কি করা যায়। মোদি এখন দেখে কি ডিসিশন দেয়। ঠিকঠাক মোবাইলটা দিয়ে রুটের মধ্যে দাঁড় করে রাখছি, এটা কি ঠিক আছে আমার? বলবেন যে রোদ, এটা আনোয়ার সাহেবকে দেওয়া লাগতো, গলা ভালো হয়ে যেত। গলায় হিট পেলে আমারও তো কাজ। ওনার তো গলা বসে গেছে। আমি ওনাকে বারবার করে কইছি যে ঠান্ডা লাগান না, অবেলাত গোসল আমি করেন আর না। ওই যে ও ইয়া বলে খাইছি, 8টায় গোসল করে, 9টায় গোসল করে, করে ঠান্ডাগুলো বসাই দিচ্ছে। দাও লেগে গেছে, দিতে হবে। বলেছিলে গো ভালোবাসো গো, তবে কেন গো খুব রোদ উঠছে, বাপরে বাপ, শুধু রোদ না। 2 মিনিট 3 মিনিট হয়ে গেল, 57, 58, 3 মিনিট। উঠে থাক। ধরেন আনোয়ার সাহেব, ডিজেল দিই। আবার কি ওই গ্যাসটা কি ঠিক আছে? গ্যাস মেশিন হ্যাঁ, গ্যাস মেশিন ঠিক আছে। কি ভাতিজা?